আসসালামু আলাইকুম। সাফানাস মম চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের ন্যায় চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা রাখি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা রাখি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই গাছটায় আলহামদুলিল্লাহ অনেক কিন্তু ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছে। আর কিছুক্ষণ পরপরই আমি বারান্দায় চলে আসি গাছটাকে দেখতে, একটু ফুলগুলো ছুঁয়ে দেখি, খুব ভালো লাগে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়াশিং মেশিন নিয়ে। তো আমি যখন প্রথম কিনেছি তখন আমার কিছু ভুল ধারণা ছিল, আর যারা কিনতে চায় অনেকেই এই ভুল ধারণার জন্য কিনতেও পারে না। তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, ক্লিয়ার করে দিব। ওয়াশিং মেশিনে কাপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়, আর অনেক সময় দেখা যায় কাপড়গুলো পরিষ্কার হচ্ছে না। তো কেন কাপড় পরিষ্কার হচ্ছে না, আবার অনেক সময় বা কেন পরিষ্কার হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যদি কারো ভুল ধারণা থাকে ওয়াশিং মেশিন সম্পর্কে, তাহলে সেটা ভেঙে যাবে। আর আপনারাও কিন্তু আমার মতো একটা ওয়াশিং মেশিন কিনে নিজেকে একটু আরাম দিতে পারবেন, আর আপনার কাজটাকেও একটু কমিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এলজির ওয়াশিং মেশিন ইউজ করি। তো প্রত্যেকটা ওয়াশিং মেশিনেই অবশ্যই ময়লা পাস হওয়ার জন্য কোনো না কোনো নেট থাকবে। তো আমার ওয়াশিং মেশিনে দুই সাইডে দুইটা নেট দেওয়া আছে। এই দুটো নেটই এখন এক এক করে বের করে পরিষ্কার করে নিব। আর আমি কিন্তু 2 দিন অন্তর অন্তর নেটগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। 2 দিনে এই ময়লাটা হয়েছে। আর আমি যখন কিনেছিলাম তখন কিন্তু ওরা বলেছিল 3 মাস পরে এই নেটটা একবার পরিষ্কার করলেই হবে। আর আপনারা যদি ওদের কথা মতো 3 মাস পরে একবার করে ওয়াশ করেন, তাহলে আপনাদের কাপড় কখনোই পরিষ্কার হবে না। কারণ 2 দিন কাপড় ওয়াশ করার পরই আমার ওয়াশিং মেশিনের দেখেন নেটটা বন্ধ হয়ে গেছে ময়লায়। আর সেটা যদি আমি 3 মাস ইউজ করি, তাহলে কাপড়ের ময়লা তো কাপড়ই থেকে যাবে, ময়লাটা তো আসলে নেট নিতে পারবে না, কারণ নেটটা অলরেডি বন্ধ হয়ে আছে। অনেকেই হয়তো আছেন যারা ভাবছেন যে ওয়াশিং মেশিনে আসলেই কি কাপড় পরিষ্কার হয়? অবশ্যই হয়, অবশ্যই সেটা নিয়ম অনুযায়ী করতে হবে। তো আমার কিন্তু অলরেডি নেট পরিষ্কার করা হয়ে গেছে। এখন জাস্ট আমি একটু সেট করে তারপরে ওয়াশিং মেশিনটা অন করে দেব। আবার কাপড় ওয়াশ করার পর অবশ্যই আপনাদের সামনে ফিরে আসব, কাপড়গুলো কেমন পরিষ্কার হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কাপড় ওয়াশ করা হয়ে গেছে, তো কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকের তো অনেক ভুল ধারণা থাকে, তো আজকের পরে হয়তো যারা না জানো তাদের এই ভুল ধারণাটা থাকবে না। তো দেখি কেমন ওয়াশ হয়েছে। দেখো হয়ে গেছে। তো এখানে দেখো আমি কিন্তু শুধু যে বেডশিটই দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, মিক্সড করে কাপড় দিতে পারবে, যে কোনো কাপড়। যেমন বেডশিট দিয়েছি, আমার মেয়ের কাঁথা দিয়েছি, তারপর হচ্ছে আমার মেয়ের দেখো এই যে প্যান্ট দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখো এই হালকা কাপড়ের মধ্যে আমি কিন্তু এই ভারী কাপড়টাও দিয়েছি। তার মানে আমি আমার হাজবেন্ডের জিন্সের প্যান্ট দিয়েছি। এটা দিয়েই তোমাদেরকে আমি দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অন্যগুলো তো খুব সুন্দর হয়েছে, বাট এটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা যারা জিন্সের প্যান্ট ইউজ করে তাদের দেখবে যে জিন্সের প্যান্টের এখানে হেমে কিন্তু অনেক নোংরা থাকে। ঠিক আছে, মানে আর কোথাও যদি নোংরা না থাকে কিন্তু হেমে কিন্তু নোংরা থাকে। বাট দেখো তো হেমে কি আছে, দেখো হেম কতটা পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এরকম অনেকে আছে ভুল ধারণা দিয়ে থাকে, বাট এইসব ধারণা নিয়ে তোমরা থাকবে না। আমি যখন প্রথম ইউজ করছি আমার এরকম কিছু ধারণা ছিল, বাট এখন তো একদম মানে আমার সব কাপড় চোপড় কিন্তু খুব পারফেক্টলি ওয়াশ হয়। যারা জানো না তাদের জন্যই আমি এই ভিডিওটা করেছি। আশা রাখি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবসময় আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।